ভাই আপনি তো সৌদি আরব ছিলেন, মালদ্বীপে ছিলেন, আইসা এখন করে মোটামুটি সফল। তো আপনি যদি যারা নতুন খামার করবে এরকম বা প্রবাসী যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে তারা কিভাবে শুরু করতে পারে খামার? এটা মনে করেন যদি অবস্থান যাতে জিনিসটি খামার জিনিসটি হলো যাতে ব্যক্তিগত যাতে টাকা থাকলেই সবকিছু করা যায়। এটি মনে করেন কিছু যারা পুরান খামারি আছে এদের সাথে যুক্তি পরামর্শ নিলে যদি করে তাহলে মনে করেন আশা করি ভালোই হবে। যেমন আমি ভালো হইতেছি এরাও ভালো হবে, কিন্তু যুক্তি পরামর্শ নিতে হবে, যাতে পুরান খামারের সাথে অ্যাডজাস্ট করতে হবে, যোগাযোগ করতে হবে, কারণ হলে 2 দিন যাই নিয়ম কানুনগুলি শিখতে হবে। তো মানুষ চেষ্টা করলে সবাই পারে। আর আমাদের বগুলো মনে করেন বিভিন্ন জায়গাতে টেলিফোন আসতেছে, বায়া করতেছে, তো আমরা যেটুকু অভিজ্ঞতা আছে এতটুকুলি দেখাইতেছি বা সামনে আগ্রহ নিতেছি। যাতে আমরা লক্ষ্যটা হলো কি, যাতে এত বছর আমরা মনে করেন পরে চাকরি করছি, ওখানে আমাদের বাংলাদেশের ভিতরে আছি, বাংলাদেশের ভিতরে যেমন আমার প্রধানমন্ত্রীও একটা সুবিধা দিয়ে দিচ্ছে, যাতে একটা বাড়ি একটা খামার। আমরা দেশ উন্নয়ন করার জন্য অনেক চেষ্টা আছে, যাতে মনে করেন আমি খামারটা দিচ্ছি, ইচ্ছা করলে আমি 4-5টা লোক খাড়াইতে পারতাছি। তাহলে আজকে আমি কিন্তু পরের জায়গায় সৌদি আরবে চাকরি করে এসেছি। আমাদের দেশে যদি কাজকর্ম যদি থাকতো তাহলে বৌদি ফ্যামিলি ফালাইয়া 13 বছর 2 রাষ্ট্র মিলে পরে 19 বছর আমি বিদেশ করলাম না। আচ্ছা, এটা তো একটা বড় ধরনের একটা ঝুঁকি। তো এর লেগে আমি কইতেছি যাতে আমার নতুন যারা বাইরে আছে যাতে ব্যবসা বা গরুর খামার যদি যত্নের উপরে নিজে যদি করতে পারে তো অনেক লাভজনক। আর যদি মনে করেন দৈরি যদি বলে আমার টাকা আছে আমি গরু কিনে দিছি, ঘর বাইনে দিছি, যাতে কর্মচারীর উপরে নির্ভর করে, তাহলে এটি আমি মনে করি না করাটাই বেটার। আচ্ছা আচ্ছা, লসে যাইবে, মানে কর্মচারীর উপর সবকিছু নির্ভর করলে সে লসে যাবে। নিজের শ্রম দিতে হবে, তাহলে সে এখান থেকে লাভ বের করে আনতে লাভবান হইতে পারে। আচ্ছা, খুব সুন্দর কথা বলছেন আসলে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন সবাইকে খামার বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। আজকে আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার দরিয়া দৌলত গ্রামে। তো আজকে আমরা একটি ডেইরি খামার এসেছি, যে ডেইরি খামারের মালিক আছে আপনার কবির ভাই। তো উনি আপনার দীর্ঘদিন সৌদি আরব ছিলেন, সৌদি আরব থেকে আসার পরে উনি আপনার বাড়িতে এসে ডেইরি ফার্ম করেছেন এবং উনি হাঁসের খামার করেছেন, মাছের এবং উনি মাছ চাষ করেন। তো উনি সমন্বিত আসলে খামার শুরু করেছেন। তো এই খামার করে আসলে উনি কীরকম আছেন, যে উনি কীভাবে ডেইরি খামার করলেন, মাছের খামার করলেন, হাঁসের খামার করলেন, এগুলো উনি কীভাবে শুরু করলেন এবং এগুলো বর্তমানে উনি কীভাবে পরিচালনা করতেছেন, বা এই যে উনি সমন্বিত খামার করছেন এখান থেকে ওনার প্রতি মাসে কীরকম টাকা আয় হচ্ছে, কীরকম টাকা খরচ হচ্ছে, এবং এই খামার করতে গিয়ে উনি কী কী সমস্যার সম্মুখীন হচ্ছেন। এবং আপনারা যারা এরকম খামার করতে চান তারা আপনারা কি গাভী দিয়ে খামার করবেন না বকনা দিয়ে খামার করবেন, আমরা সেই দিকগুলো এই যে অভিজ্ঞ যে ভাই কবির ভাইয়ের কাছ থেকে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো আশা করি আপনারা সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন তো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কবির ভাই, আপনি আগে কোথায় ছিলেন এবং কি করতেন? আগে সৌদি আরব ছিলাম। আমি সৌদি আরব ছিলেন? কত বছর ছিলেন সৌদি আরব? 13 বছর। 13 বছর। তো এই যে সৌদি আরব থেকে আপনি দেশে এসে এই যে ডেইরি খামার করলেন, হ্যাঁ, তো দেশে তো অনেক কিছু আছে কাজ করার মতো, তো এত কাজ থাকতে আপনি কেন এই ডেইরি খামারই করলেন? ডেইলি খামারেছি যাতে আমি এটি যে পছন্দ করি, আবার ইউটিউব চ্যানেলে বিদেশে থাকতে অনেক কিছু দেখছি, এটি যেমন আমার তো অনেক ভালো লাগে, আগ্রহ, এর জন্য যাতে এটাও একটা লাভজনক দেশ হয় সাথে একটা কিছু করতে হতো। আমি ব্যবসা ছাড়া এই গরুর দিয়ে দিচ্ছি, গরুর আছে, সাথে হাঁসের খামার আছে, পুকুর আছে। আচ্ছা, তার মানে আপনার এই গরুর খামার ছাড়া হাঁসের খামার এবং মাছের পুকুর আছে? মাছের পুকুর আছে। আচ্ছা, তো এই খামার করছেন কতদিন হয়েছে আপনার? আমি প্রায় 17-18 মাস। 17-18 মাস। তো আপনার এখানে এখন গরু আছে কয়টা? গরু আছে মানে বাছুর লই 8টা, মানে 4টা গাভী 4টা বাছুর। 4টা বাছুর। আপনি শুরু করছেন কয়টা দিয়া? 4টা দিয়ে। 4টা দিয়ে শুরু করছেন? জি। আচ্ছা, তো এই গাভীগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করছেন? এটি আমি বাজারে হাটের থেকে আনছি 2টা, আর গ্রামের থেকে 2টা বাছুর দেখে ভালো সাইজের এগুলি আনছি। এগুলো আনছেন। এখন কি আপনি 4টা গাভী থেকে দুধ পান না কয়টা থেকে দুধ পাচ্ছেন? 4টা থেকে। 4টা থেকেই? সকাল বিকাল কয় কেজি দুধ পাচ্ছেন? সকাল বিকালে প্রায় 50 কেজি। সকাল বিকালে 50 কেজি? 2 বেলা 50 কেজি 4টা থেকে। তা আপনার ফার্মে যে 4টা গাভী আছে এর মধ্যে সবচেয়ে বেশি কোন গাভীটা দুধ দেয়? এই গাভীটা দুধ দেয় বেশি। এই গাভীটা? আচ্ছা, এই গাভীটা কয় কেজি দুধ দিতেছে এখন? এটা সকাল বিকাল 16 কেজি 17 কেজি। 16-17 কেজি এই গাভীটা থেকে দুধ পাচ্ছেন 2 বেলায়? আচ্ছা, এই গাভীটা আপনি কত দিয়ে কিনছিলেন যখন কিনছেন? এটা যখন আমি সেই সময় বাছুর ছিল না, সেই সময় 90,000 টাকা দিয়ে কিনছি। 90,000 টাকা দিয়ে কিনছিলেন বাছুর ছাড়াই? বাছুর ছাড়াই, এই প্রথম বিয়ে নিয়ে আপনি 16-17 কেজি দুধ পাইতেছেন এই গাভীটা থেকে? তাহলে তো অনেক দুধ পাচ্ছেন।
আর বাকি যে যে এদিকে 3টা আছে এটা 12 কেজি দুধ খাই আমি এই গাবিটা থেকে হ্যাঁ দুই বেলায় এটা কি প্রথম বেলা না দ্বিতীয় বেলা দুই বেলা 16 কেজি দুই বেলা 16 কেজি 2 কেজি 2 বেলা 16 কেজি আচ্ছা এটা তো অনেক ছোট দেখা যায় তারপর তো প্রচুর দুধ পাচ্ছেন দেখা যায় হ্যাঁ এটা দুধের পাকিস্তানি আর এটার পরে যে বাকি দুইটা এটা ভাই দুই বেলা 12 কেজি কোনটা এটা এটাও 12 কেজি দুই বেলায় আচ্ছা আচ্ছা আর এর পরের যেটা আছে ওইটা এটা দুই বেলা 15 কেজি দুই বেলা 15 কেজি তাহলে 15 কেজি 12 কেজি এটা কয় কেজি বলছেন এটা হলো দুই বেলা 12 কেজি দুই বেলা 12 কেজি না তাহলে তো অনেক দুধ পাচ্ছেন এখানে 50 কেজি হয় কিভাবে আরো তো বেশি হওয়ার কথা দুধ না এটা তো কিছু বাছুরে খাওয়াই ও আচ্ছা আচ্ছা মানে কিছু বাছুর খাওয়ায় তারপরে পাইতেছেন না বাছুরগুলি তো আমি লাখ না আচ্ছা আচ্ছা তো আপনার এই যে খামার আপনি নিজে দেখাশোনা করতেছেন না লোক রাখছেন না লোক আছে আশের খামার দুইজন লোক আছে আমার ভাই আছে একটা ছোট এবার আরেকটা কর্মচারী আছে এরা ঘাস এনে দিয়ে যায় এবার আমি মাঝে মাঝে জমিতে শ্রম দিয়ে গোসল করাই এই পরিষ্কার একটু নিজে একটু করি মানে আপনিও নিজে করতেছেন পাশাপাশি আপনার হাঁসের খামারের যে লোক আছে তারাও কাজ করতেছে তো আপনি যে গরু পালন করতেছেন গরু পালনে তো আমরা তো জানি গাভী পালন করতে হলে কাঁচা ঘাসের দরকার হয় আপনি কি ঘাস এই গ্রাম এলাকায় যেটা ঘাস পাওয়া যায় সেই ঘাস করতেছেন না চাষ করতেছেন না আমি ঘাস চাষ করি নিজের জমিনে মধ্যে 7 ক্ষেত ঘাস করছি নেপিয়ার আচ্ছা চাংচং এবার জাপানি এবার হলো আমাদের দেশে যে চাল এটি এবার কুড়া খাওয়াই আচ্ছা আচ্ছা এইগুলো খাওয়াচ্ছেন তো খাবার দাবার আপনি কয় বেলা দিতেছেন খাবার এটার দুই বেলা 2 টাইম পানি খাওয়াই আচ্ছা দানাদার খাবার খাওয়াই প্রত্যেক গরুর 5 কেজি করে 5 কেজি দানাদার খাবার কি দিতেছেন দানাদার খাবার দিতেছি আপনার যেমন 2 কেজি ফিড দেই এবার 2 কেজি ভুসি দেই বা আরো এটার মধ্যে যে কলুরি সোনা দেই আচ্ছা আচ্ছা ইত্যাদি মিলে যাতে নিজে হয় আরো 3-4 পদ অল্প অল্প মিশে যেমন লাভ দেই হালকা খোল দেই হালকা এগুলা খাওয়াচ্ছেন তো 5 কেজি খাবার খাওয়াইতেছেন এই যে এগুলা তো সবকিছু মিলে আপনার এক একটা গাভীর পিছনে খরচ আছে কেমন বা প্রতিদিন এই খামারে আপনার খরচ আছে হইতেছে কেমন টাকা প্রতিদিন খরচ আছে আমার মনে করেন 500 টাকা দানাদার খাবার আমি 500 টাকা খরচ করি আর যে এই 4টা গাভীর পিছনে 4টা গাভীর পিছনে আচ্ছা তো আপনার সবকিছু মিলে মাসে খরচ হয় কিরকম মাসে মনে করেন কর্মচারী যদি বেতন একটা ধরি তাহলে মনে করেন 25,000 টাকার মতন যায় কর্মচারী বেতন সহ ধরলে আর যদি কর্মচারী বাদ দেন তাহলে আরো কম এই যে 15,000 টাকা আমি শেষ করতেছি আচ্ছা তো এইগুলো আপনি যে করতেছেন ওষুধপত্র লাগে না খামারে না এটি ওষুধ লাগে হালকা এত বেশি লাগে না যাতে নিজে একটু পরিষ্কার রাখলে মনে করেন একটু নিজে শ্রম দিলে এগুলি এত অসুখ হয় নাই আমার আসার পরে হয় নাই মানে আপনি যে খামার করতেছেন এরকম কোনো সমস্যার সম্মুখীন হচ্ছে না যেমন সরকারের যে পশু হসপিটালে আছে এদের একটা সাজেশন নেই ডাক্তারের যেমন আমি মনে করেন ভ্যাকসিন দিয়ে দিই হ্যাঁ বা কৃমি ওষুধ নিজে খাওয়াই লাই টাইম মতে 3 মাস পর পর তো ইত্যাদি এমন কোনো একটা বড় ঝুঁকির মধ্যে আমি পড়ি নাই আচ্ছা তো আপনি তো দৈনিক 50 কেজি দুধ পান তাই না এই দুধগুলো আপনি কোথায় বিক্রি করতেছেন এবং কত টাকা কেজি বিক্রি করতেছেন এতদিন তো মনে করেন দুধ বিক্রি করছি 60 টাকা 70 টাকা অনেক মনে করেন 50-60 এতদিন 70-80 বিক্রি করছি এগুলো কি এলাকাতে বিক্রি করতেছেন না আমাদের 4-5 মিনিট লাগে আমাদের বাজার দুধের বাজার বাজারে গিয়ে বিক্রি করেন আচ্ছা তো আপনার এই যে 50 টাকাও যদি ধরি তাহলে তো আপনি দৈনিক প্রায় 2,500 টাকার দুধ পাচ্ছেন 2,500 টাকা আর আপনার খরচ টরচ বাদ আপনি বলছেন যে 20-25,000 যদি লেবার খরচ ধরেন 25,000 500 টাকার মতো এভারেজ আমি মনে করেন ডেলি গরুর ফান্ডে খাবারের জন্য আমি জমা লাই আচ্ছা তাহলে 500 টাকা দিলে 15,000 আর ওই দিক দিয়ে 10,000 তো আপনি তো 75,000 টাকা এসেছে তাহলে কি আপনার এই মাস খামার থেকে প্রতি মাসে 50,000 টাকা লাভ হয় হ্যাঁ 50,000 টাকার মতন থাকতেছে লাভ হইতেছে আচ্ছা তো এই যে আপনার এখানে আছে 50,000 টাকার কথা 50,000 টাকা আর একটু হয়তো কম হতে পারে আরো আনুষঙ্গিক খরচ তো এর মধ্যে আপনার হাঁসের খামার আছে হাঁসের খামারে কিরকম অবস্থা হাঁসের খামারটা মনে করেন আমি নিজে পুকুর নিজে কাটছি পুকুর সাইডে আমি মনে করেন হাঁসের ইয়ে করছি 2,000 হাঁস ছিল আমার বাচ্চা থেকে উৎপাদন করছি তো আমি আনছি ডিমের জন্য কিন্তু দালালের চক্রান্ত আমার দিয়ে দিচ্ছে 80 জায়গাতে আশা দিয়ে দিচ্ছে আশাটা দেওয়া থেকে আমি মনে করেন একটু লসের দিকে আছি যাতে হাঁসগুলি বিক্রি করে নিতেছে খাবার আসে আমি একটু লসে আছি হাঁসে সবই কি আশা দিয়ে দিছে সব আশা দিয়ে দিছে 2,000 থেকে 2,000 আশা দিয়ে দিছে এই হাঁস কোথা থেকে আনছিলেন আপনি হাঁসটা আনছিলাম আমি নসুন্দি ঘোড়াশাল এক লোকের মাধ্যমে কিন্তু এই লোকটা আমার এর সাথে সিটিং করছে মানে ঘোড়াশালে কি ওইখানে তার না ওনায় মনে করেন হ্যাচারির থেকে বাচ্চাটা আনতো কোন হ্যাচারি থেকে আনছে এটা
এটা কোন হেসারির থেকে আনছি এটা পুরো তদন্ত আমি পাই নাই। আচ্ছা, জানতে পারতাম তো আমি নিজে চাইতাম হেসারির। আচ্ছা আচ্ছা, মানে আরেকজনের মধ্যে মানে আপনি লসটা খাইছেন? লসটা খাইছি। কত টাকা লস হয়েছে হাঁসের খামার করে? হাঁসের খামারটা মনে করেন লস আছে আমার প্রায় 3 লক্ষ টাকার মতন লস আছে হাঁসের খামারে। হাঁসের খামার। আচ্ছা, তাহলে হাঁসের খামারে আপনি অনেক লস হয়েছে। আপনি তো যে পুকুর করছেন ওই পুকুরে নিশ্চয়ই মাছও চাষ করতেছেন? নিচে মাছ আছে। তো আপনার মাছে কিরকম লাভ হয়েছে না লস? মাছ কোনো আমি ধরি নাই, বড় করতেছি। আচ্ছা, আশা করি মনে করেন লাভই হবে মাছে। মাছ। আচ্ছা, তো এই যে প্রবাস থেকে আসছেন এসে আপনি মাছ তারপর হাঁস করলেন বা গরুর খামার করলেন, সার্বিকভাবে আপনি এখন কি বিদেশের চেয়ে ভালো আছেন না খারাপ আছেন? মানে না, বিদেশের থেকে অনেক ভালো আছি। বিদেশে তো মনে করেন পরের চাকরি করছি, যেই সময় যেই কথা বলছে ওখানে নিজের স্বাধীন, নিজে এত জীবন তো পরে 12-13 বছর মনে করেন 13 বছর আগেও আমি অন্য রাষ্ট্র আসছিলাম 6.5 বছর মালদ্বীপে আসার পরে সৌদি আরব গেছি। তো অনেক হ্যান থেকে এটি একটা আনন্দের সাথে আমি কাজগুলি করতেছি, আনন্দের সাথে নিজের সাথে, যাতে এই গরুগুলি মনে করেন আরো কিছু পয়সা নতুন অবস্থা তো, যাতে 2টা পুকুর কাটছি। মনে করেন হাঁসের ঘরটা বানতে আমার 6 লক্ষ টাকা গেছে, সিকিউরিটি ঘর বানতে গিয়ে পরে 40,000 টাকা গেছে। এরপরে মনে করেন হাঁসগুলি মনে করেন 2,000 হাঁসের খাবার ডেলি 7-8 হাজার টাকার খাবার লাগছে আমার দৈনিক। অনেক টাকা লাগছে, অনেক টাকা ব্যয় করছি। করার পরে মানে আশা করছিলাম 2,000 আসার থেকে যদি আমি মাসে ডেলি যদি 1,000 ডিমও পাই তো আমার মাসে 3 লক্ষ টাকা আসবে। আচ্ছা, 3 লক্ষ টাকা আসবে, যাতে আমার এন থেকে মনে করেন লাখখানি টাকা খরচ করলে মনে করেন এই টাকাটা আমার প্লাস হয়ে দাঁড়াই লইলে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যে জায়গাটাতে আমি হাঁসের খামার করছি আমার এই গরুর খামারের থেকে 10-12 মিনিট লাগে বিলের একটা আউরের সাইডে। আচ্ছা, যাতে বর্ষাকালে যে পানি আসে এই সময় মনে করেন বাইরের খাবারটা আমি একটু শেষে খাইতেছি। আচ্ছা, যাতে আমার পকেটের খাবারটা এত লাগতেছে না। আচ্ছা, যাতে বাচ্চার সাথে মনে করেন 2 মাস আমি পকেটের খানাটা খাওয়াই দিয়েছি, যেমন ফিট মিট এগুলি খাওয়াই মনে করেন বাচ্চাটা ইয়া করেছি। আচ্ছা, মানে যদি না হইতাম তাহলে মনে করেন অনেক আমার এটি বাসা দিয়ে বলার মতো নেই, অনেক লাভজনক হইতাম। ঠিক আছে, তো আপনি তো ওইদিকে দিকে লস খেয়েছেন, তো এই যে গরুর খামার তো আপনি মোটামুটি সাকসেসফুল, সফল বলা যায়, ভালো টাকা আয় করতেছেন। তো গরুর তো বিভিন্ন রোগ বালাই হয়, আপনার এই পর্যন্ত কোনো রোগ বালাই? গরুর বিভিন্ন রোগ বালা হয়, যাতে হাড়ের থেকে গরুটা হানলে আলাদা লাগতে হয় গরুটা। আচ্ছা, কমসে কম 1 সপ্তাহ আলাদা লাগতে হইব, এরপর আপনার এই গরুর সাথে অ্যাডজাস্ট করতে হবে। আচ্ছা, হাড়ের থেকে যদি গরুটা আনা হয় হাড়া গাড়িতে ওটা একটা ব্যথা ট্যাথা হয়, এটা মনে করেন কি একটা গরুর বাইত্যা জায়গা। আচ্ছা আচ্ছা, বাইরে ঢুকে যাতে একটা বাঁধলে এটা ছোঁয়াছুঁই, যাতে আরেকটা থাকলে আরেকটা বাঁধবে। আচ্ছা, এই খুরা রোগ যেটা হয়? খুরা রোগ যেটা হয়। আচ্ছা, তো এই খুরা রোগের জন্য আপনি টিকা দেন নিয়মিত? হ্যাঁ, নিয়মিত আমি টিকা দিতেছি। আচ্ছা আচ্ছা, আর এমনি সমস্যা হলে কি আপনি পশু হাসপাতালে যে ডাক্তার তাদের সহযোগিতা নিচ্ছেন? হ্যাঁ, তাদের সহযোগিতা আমি হাত বেড়াই নাই, কিন্তু আমি নিজের ইয়ার থেকে যদি প্রয়োজন পড়ে ইয়া করবো, কিন্তু আমি নিজে যেটুকু জানি গরুর খাবারের থেকে সবচেয়ে পরিচ্ছন্নটা হইলো সবচেয়ে থেকে গুরুত্বপূর্ণ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পরিষ্কার যদি গরুটা লাহা হয় তাহলে গরুটা লোক বিজল বা ভাইরাসটার যেগুলো, যদি আমি পটাশ দিয়ে গরুর ঘরটা আমি মনে করেন চেষ্টা করি সপ্তাহে 1-2 বার, যদি সপ্তাহ না পারি 15 দিন পর আমি পটাশ দিয়ে ঘরটা পরিষ্কার করেন। মানে আপনি পরিষ্কার রাখার চেষ্টা করেন, মানে আপনি বলতে চাচ্ছেন যে যদি গরুর খামারটা পরিষ্কার থাকে তাহলে মোটামুটি রোগবালাই কম হবে? রোগবালা হবে না আশা করি। আচ্ছা, তো এই যে আপনি খামারটা করছেন, আপনার কত লক্ষ টাকা লাগছে খামারটা করতে? খামারটা করতে পরে আমার গরুর ঘরটা বানতে আমার মনে করেন 5 লক্ষ টাকার মতন গেছে। আচ্ছা, আপনি বিল্ডিং করে করছেন, দর্শক এই যে ঘরটা করছে, এই ঘরটা করতে আপনার 5 লক্ষ টাকা গেছে। আচ্ছা, এখানে কয়টা গরু পালতে পারবেন আপনি যে ঘরটা করছেন? এই ঘরটা মনে করেন গরু 8টা গরু আমি বানতে পারবো, বড় গরু। হ্যাঁ, যাতে আমার ওখানে মনে করেন চতুর্দিক দিয়ে আশের খামার দিয়ে পুকুর দিয়ে সম্পূর্ণ এগুলি করা থেকে আমি অর্থ একটু দুর্বল হয়ে গেছি। এর জন্য আমি মনে করেন বাছুরগুলি আলাদা লাগলাম, বাছুরগুলি এই 7ই আমি লাইকে দিতে পারছি। 8টা বড় গরু 8টা বাছুর। আচ্ছা, তার মানে আর গাবি টাবি কিনাতে কত টাকা গেছে? গাবি কিনাতে মনে করেন প্রায় আমার গেছে 4টা গাবি কিনাতে আমার 3.5 লক্ষ টাকার মতন গেছে। 3.5 লক্ষ? 4টা? তাহলে আপনি অনেক অল্প টাকায় গাবি গেছে। আমি অল্প টাকায় আমি নতুন আসছি, যাতে আমি বাছুর নাই সেই সময় বাছুর ছাড়া কিনছি, যাতে আমি 7-8 মাস 1 বছর আমি শ্রম দিয়া যাতে এগুলির গর্ভধারা করছি। হ্যাঁ, বীজ দিছি, বীজের থেকে আমি ওখানে মনে করেন উৎপাদন করতেছি, যাতে আমি অল্প টাকার থেকে আমার পুঁজিটা অ্যামাউন্টটা আমি বেশি বাড়াইছি। যাতে আমি ওখানে একটা বাছুর লোক একটা গায়ে কিনলে মনে করেন এগুলো কিনতে গেলে ওখানে আমার মনে করেন 1,80,000 থেকে 2 লক্ষ টাকা লাগবে। এই গরুটা কিনতে যেমন এই গরুটা আমি মনে করেন
আরেকটা বাছুরের থেকে আইছি, যেমন 14-15 মাসের বাছুরটা কিনছি, এটা আমি কিনছি মনে করেন 68,000 টাকা দিয়ে। এটা বকনা কিনছিলেন? বকনা কিনছিলাম। আচ্ছা, বকনা 68,000 কিনছেন, এখন এটা আপনার গাভী হইছে। মনে করেন আমার আমার 2 মাস পরে আমার বাউ গেছে, বাউ যাওয়ার পরে মনে করেন 10 মাস পরে আমি গাভী খাইয়ে দিয়েছি। 10 মাস 12 মাস আমার কষ্ট করতেছি। আচ্ছা আচ্ছা, তার মানে 12 মাসে এখন আপনি অনেক টাকার একটা জিনিস হয়ে গেছে। অনেকটা আমার বাইরে গেছে, পুঁজিও বাইরে গেছে, আমি বাছুর বাইরে। তার মানে যাদের পুঁজি কম তারা বকনা দিয়ে খামার করলে ভালো হবে। বকনা দিয়ে খামারটা করলে যাতে মনে করেন বড় গরু যদি মনে করেন 3টা কিনে, তাহলে বকনা মনে করেন 3টা গরু থেকে 7-8টা বকনা কিনে লাগবে। তো 8টা বকনা যদি মনে করেন হ্যাঁ 1 বছর 12-14 মাস কষ্ট করে, তাহলে 8টা বকনা গরু বাছুর হয়ে যাবে। তাহলে মনে করেন 8টা গরু হইলে মনে করেন 1.5 লক্ষ টাকা করে হইলেও মনে করেন অনেকগুলি টাকা, তাহলে অ্যামাউন্টটা হ্যাঁ বাড়ে দিতেছে। আর যারা নাকি মনে করেন বর্তমান পুঁজি আছে, বেশি বেশি টাকা আছে, যদি মনে করেন 2 লক্ষ টাকা 2.5 লক্ষ টাকা ফার্মেতে গরু নেয়, নিয়ে সাইরা যদি ইয়া করে, তো এটি মনে করেন আরেক বেটার গরুটা বড় অ্যামাউন্ট দিয়ে কিনেই না, আমি মনে করি আমি কি লাভ করবো? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে আমার দেখা গেছে শুরুর থেকে বড় হওয়ালা, বড় থেকে শুরু হওয়াটা কিন্তু এইটা কিন্তু ব্যবসার একটা বড় ধরনের একটা ঘাটতি হয়ে যায়। যাতে এই 7 থেকে 2 লক্ষ টাকার একটা গরু আনছি, আনার সময় গাড়ি তোলার সময় মনে করেন একটা পাওয়ার মধ্যে ব্যথা পাইছে, এই ব্যথা উচিলে মনে করেন দুধের গাড়ি কোন সমস্যা হইলে বেজাল। আচ্ছা আচ্ছা, বেজাল তুলে এর লাগে আমি মনে করি কি ভালো উন্নত মানের গরু বাছুর বকনা থেকে শুরু করলে লাভজনক বেশি হইতে পারবে, খামার উপরে নিতে পারবে। যেমন ওখানে আমার প্লাস 4টা থেকে মনে করেন ওখানে আমার 8টা হয়ে টাকা, আমার 4টা বাছুর থেকে একটা ওই 3টা আমার বকনা আর একটা হইলো ষাঁড় বাচ্চা, তাহলে মনে করেন 3টা হয়ে যেতেছে। যাতে আমি গরু আবার বীজ দিয়ে দিচ্ছি। আচ্ছা, হ্যাঁ, একটা দিয়ে দিচ্ছি বিয়ানের 45 দিন পরে, একটা দিয়ে দিচ্ছি মনে করেন বিয়ানের 60 দিন পরে। হ্যাঁ, আর এটা রয়েছে, এটা আমি মিস করছি যাতে আমি আশের খামার ও মাছের জায়গায় 2 জায়গায় শ্রম দিতে গিয়ে যে সময় ইয়ে হয়েছে এই সময় আমি বাড়িতে বেশি ছিলাম না, কর্মচারী দেখছে, হ্যাঁ বুঝতে পারি। আচ্ছা আচ্ছা, আমার 18 তারিখ হয়েছে, আর মনে করেন 7-8 দিন পরে এটা আশা করি বীজ দিয়ে দিচ্ছি। তো ভাই আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, অনেক কিছু জানতে পারলাম। তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আপনারাও ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করেন। অবশ্যই।